আমি সবসময় কয়ে থাকি যে কোনো বস্তুই বানান বা যে কোনো বস্তুই পালেন তা করে যত্ন সহকারে পালন করা লাগে। তো আমি বেড়ার জন্য এর আগে একটা খাঁচা বানাইছিলাম, অনেকেই দেখছিলেন, ভালোই ভিউ ছিল। তো আজকে আবারও নতুন করে একটা বানাইলাম, কারণ আগেরটা ভেঙে গেছে গা। তো এটা কাঠ দিয়ে বানাইলাম, আর সুন্দর কিরম হয়েছে দেখেন। কারণ বেড়ার প্রতি মহব্বত এবং ভালোবাসা আছে বলে খাঁচাটা সুন্দর করে বানাইলাম, যাতে বেড়ায় ভালোভাবে ঘাস খাইতে পারে। অনেকে কইতে পারেন যে দুইটা বেড়ার জন্য এত বড় খাঁচা কি জন্য বানাইলেন। তো আমি উচরে বেড়া এবং ছাগল কিছু কিনতেছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন ফার্মটা ভালোভাবে চলিয়ে যেতে পারি।